আমাদের মরিচ দিছি ই দিছি বাজে ওই সবটা দাও ঠিক আছে পেঁয়াজ সবটা দেবো সব দাও আর তো আর কিছু হইতো না মরিচ তো দিছে মরিচ কমাই দাও রসুন দিয়ে দাও মরিচ রেখে দাও আচ্ছা সমস্যা নেই বাদ এটার মধ্যে নামায় দেন না সম্পূর্ণ নিবারে দম খালিয়ে যাবো মাংস তো এরকম করে বানানো যাবো না ঠিক আছে এটা ভাই পরে আবার কি হবো কি আরে এটা করে না মা হতো গেলে মা হোকালি এই আপনি বললে যাইবো থোড়া থোড়া হয়ে যাবো আরে ভাই তুই মাগ কি আছে মা তোমার কথা হচ্ছে লিলি ভাই মা হোক কসপান দাও না ধরো কসপান দিলে তো পানি ছাড়া দিব ইয়ে হয়ে যাবে তেল তো দিতেই হবে কারণ নইলে তো বুঝতে পারছি লবণ দিতে টেস্ট পয়সা আনা হয়েছে কিন্তু এডিট করা হবে এডিট করলে তো মেইন কপিটা থাকতে পাইব বন্ধ করে ভাত এটার মধ্যে এটা ধুয়ে এটার মধ্যে নামায় দাও ওটা নুন ওই কাম করো না কিছু তোমার সমস্যা নতুন জায়গার সমস্যা এটা আমি জানি করতে ইচ্ছা নাই ইচ্ছা নাই না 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 হ্যাঁ সমস্যা খোলা রাখলে ইয়ে হয়ে যাবে এখানে তেল তেল রাখতে
এখন দেন কোয়েন ভাই হাই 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 একটা ভুল হয়ে গেছে ইয়ামি হিন্দিয়া কার্পেট কোন ডাইরেক্ট 2-3 না লাগবো না না ইয়ামি সুপার টেস্টি চিকেন ফ্রাই chicken curry recipe cooking chandas eating super yummy super tasty yummy chicken curry recipe cooking chandas eating Mukta Das